মা ইলিশ রক্ষায় মেঘনা নদী সহ বিভিন্ন নদী ও সমুদ্র উপকূল জুড়ে চলছে কোস্টগার্ডের নজরদারি। ইলিশ আরোহণের 22 দিনের নিষেধাজ্ঞার উপেক্ষা করে নদীতে মাছ ধরতে নামলে কঠোর ব্যবস্থা নিচ্ছে কোস্টগার্ড। সংস্থাটির দাবি, ধারাবাহিক অভিযানে কমে এসেছে অবৈধভাবে জাটকা মাছ শিকার। বিস্তারিত নাদিয়া শারমিনের রিপোর্টে। সকালে চাঁদপুরের মোহনায় শুরু হয় কোস্টগার্ডের অভিযান। লক্ষ্য, ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় মাছ ধরা বন্ধ করা। আলহামদুলিল্লাহ, আমরা নদীতে তেমন জেলেদেরকে আর পাচ্ছি না, বা অবৈধ জালও আমরা খুব কম পেয়েছি। বিগত 3 দিনের অভিযানেও যতটুকু আমরা দেখেছি, অবৈধ জাল খুব কম পাওয়া যাচ্ছে নদীতে। তারপরে আমাদের অভিযান সার্বক্ষণিক চলমান আছে। 4 থেকে 25 অক্টোবর পর্যন্ত সারা দেশে ইলিশ আহরণ, পরিবহন, মজুত ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। আর তা বাস্তবায়নে চাঁদপুরের মতো পুরো উপকূল জুড়ে কঠোর নজরদারি চালাচ্ছে কোস্টগার্ড। তবে এ সময় নিষেধাজ্ঞা অমান্য করে কিছু জেলে ও ব্যবসায়ী গোপনে ইলিশ মাছ ধরছে, মজুদও করছে। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা ও জরিমানা করা হচ্ছে বলে জানায় কোস্টগার্ড। দিনরাত টহল, গোয়েন্দা নজরদারির পাশাপাশি চলছে জনসচেতনতা তৈরির চেষ্টাও। যখন দিনের বেলা সাঁড়াশি অভিযান চলতে থাকে, অনেক সময় জেলেরা মনে করে তাহলে হয়তো আমরা রাতে জাল ফেলে কেউ ধরতে আসবে না, কিন্তু সার্বক্ষণিক আমরা রাতেও টহল অভিযান চালু করেছি। সম্প্রতি অবৈধভাবে তৈরি আর্টিসানাল ট্রলিং বোটের মাধ্যমে মাছ শিকার করার কারণে সামুদ্রিক জীববৈচিত্র্য ধ্বংস, মাছের প্রজনন ব্যাহত, সামুদ্রিক গাছপালা ও পোনা মাছ ধ্বংস হচ্ছে, নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। তাই ধারাবাহিক অভিযান চলছে এগুলোর বিরুদ্ধেও। যে ভবিষ্যতে বঙ্গোপসাগরের মৎস্য শূন্যতার যে আশঙ্কা তৈরি করেছিল, এগুলি ইতিমধ্যে আমরা নির্মূল করা শুরু করেছি। অবৈধ আর্টিসানাল ট্রলিং বোটের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলমান থাকায় এর ব্যবহারের অধিকাংশ কমেছে, এবং যার ফলে সমুদ্র এবং নদীতে মাছের প্রাচুর্যতা বৃদ্ধি পেয়েছে। উপকূল ও সমুদ্রে যে কোনো প্রয়োজনে জরুরি সেবা নম্বর 16111 নম্বরেও কল করার আহ্বান জানায় কোস্টগার্ড। মা ইলিশের এই প্রজনন মৌসুমে প্রজনন অঞ্চল যদি সংরক্ষণ করা যায়, তবেই সম্ভব ইলিশের সামনের আরও বৃদ্ধি। কাজেই কোস্টগার্ডের এই অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইলিশের প্রজনন মৌসুমে তাদেরকে সংরক্ষণের কাজে। নাদিয়া শারমিন, 71, চাঁদপুর।